আপনার কি মনোচিকিৎসা সমস্যা, আপনার কি অনেক কষ্ট, তাহলে এখনই চলে আসুন তৌহিদ হার্বাল লিমিটেডে। Hey guys, it's me your boy Tawhid Afridi. তাতে কার বাপের কি? তুই তৌহিদ আফ্রিদি তাতে আমাদের কি? হ্যাঁ, তুই তৌহিদ আফ্রিদি তাতে আমাদের বাপের কি? তুই বল। So guys, বাংলাদেশে একটা জোস একটা ট্রেন্ডিং বেরিয়েছে, তার নাম হচ্ছে রোস্টিং। সো আমি তো ব্লগ করতেছি, তার পাশাপাশি আমি চিন্তা করলাম রোস্টিং এর মার্কেটটা খুব জোস, এর জন্য আমিও রোস্ট করতে চলে আসছি। এখানেও কপি, ট্রান্সলেশনের কপি, শুধু কপি ব্রো। সো গাইস, রোস্টিং এ যদি প্রথম শুরু করতে যাই, সবচেয়ে বেশি বাংলাদেশের রোস্ট হইছে আমাকে নিয়ে। না ঠিক আছে, আমাকে নিয়ে ফাইন, হ্যাঁ, কিন্তু একটা দুইটা 10টা 15টা না, 275টা আমাকে নিয়ে রোস্ট হইছে। 275টা। লাইক গাইস, আমার গলা ভেঙে গেছে, বাট আমি স্টিল কেমনে সম্ভব 275? মানে মানুষের এত টাইম। যাই হোক গাইস, এর জন্য আমি আমার রোস্টিং চ্যানেল খুলছি এবং আজকে আমি যাকে রোস্ট করব, ওয়ান অফ দ্য বেস্ট। আচ্ছা বাবা, জাতীয় ফুল কি? শাপলা। জাতীয় ফল? কাঁঠাল। জাতীয় পাখি কি? দোয়েল। জাতীয় আবাল কে? তৌহিদ আফ্রিদি। আজকে আমি যাকে রোস্ট করব সে হচ্ছে তৌহিদ আফ্রিদি। সো গাইস, অনেকেই ভাবতেছে যে আমি আমার নিজেকে কেন রোস্ট করতেছি। আই নিড ভিউজ। এটা আমার নতুন চ্যানেল গাইস, দ্যাটস ওয়াই। এন্ড রোস্টিং ইজ আ ফান, রাইট? সো গাইস, একটু ভেবে নেন না, আমি ক্যারিমিনাটি লাইক ফেস তো আসছে একটা ক্যারিমিনাটি আসছে না? আসছে, হ্যাঁ। সো ইয়া, ভেবে নেন আমি ক্যারিমিনাটি, আমি তৌহিদ আফ্রিদি না। সো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যখন আমাকে রোস্ট করে, প্রথম শুরু করে আমার বাবার টাকা, আমার বাবার টাকা, সবাই আমার বাবার টাকার পিছেই পড়ছে। ওকে ফাইন ফাইন ফাইন। বাংলাদেশে কি আমি একাই বড় লোকের ছেলে নাকি? কত বড় লোকের ছেলে আছে ভাই, ওরা কোথায় গেছে? কোথায় গেছে? সো তৌহিদ আফ্রিদি গাইস এত শো অফ করে, এত শো অফ করে। রাস্তায় চলতে গেলে শো অফ, রাস্তায় ঘুরতে গেলে শো অফ, ঘুম থেকে উঠতে শো অফ। আরে শো অফ আর শো অফ। গাইস আসুন তার কিছু শো অফের ক্লিপগুলো দেখি। তৌহিদ আফ্রিদির একটা চরম সিক্রেট আমি বলতে, যেটা আজ পর্যন্ত কেউ জানে না। সেটা হচ্ছে তৌহিদ আফ্রিদি যখন ইউটিউব স্টার্ট করে, তখন ফার্স্ট ফানি ভিডিও বানাইতো, এরপর প্র্যাঙ্ক ভিডিও বানাইতো, এরপর যখন দেখছে কোন জায়গায় মার্কেট পাইতেছে না, সেম খালি মাঠে গোল দেওয়ার চেষ্টা করলো। বাংলাদেশে তো কোনো ব্লগার ছিল না ওই টাইমে, তখন ও ব্লগিং লাইনে ঢুকে গেল, পেয়ে গেল জনপ্রিয়তার ব্লগিং লাইনে। হেটার। আর গাইস, তৌহিদ আফ্রিদির আর চুলকানির অভ্যাস, প্রচুর অভ্যাস। গাইস, ও যখন খুব কষ্ট পায় তখন বানাইলো 1 4 3 বেবি আই লাভ ইউ। এরপর যখন ওকে কোনো বড় মেয়েরা পাত্তা দিতেছিল না, তখন কি বানাইলো? দাড়ি ওঠে না, পটে না। এরপর যখন ও মেয়েদের হাতে শেখা খেলো, তখন কি বানাইলো? সব ঠিক আছে, গান বানা। ভাই তৌহিদ আফ্রিদি অটোটিউন মারিস না ভাই, তোর দুইটা পায়ে ধরছি, প্লিজ অটোটিউন মারিস না। তৌহিদ আফ্রিদি নিজেকে বলে কিং ইজ অলওয়েজ কিং, বাট আই থিংক অটোটিউন ইজ অলওয়েজ অটোটিউন। এন্ড গাইস, তৌহিদ আফ্রিদির সাথে কোনো মানুষের সম্পর্ক ঠিক, সালমান মুক্তাদির ভাই ব্রাদার, গার্লফ্রেন্ড, ম্যাঙ্গো স্কোয়াড, তাসিনেশ, এই কয়জন বাদ দিয়ে কারোর সাথেই ওর ঠিক নাই, কোনোদিনই ঠিক নাই। ওর সাথে একটা না একটা মানুষের ঝগড়া লাগবেই। ওর ফ্রেন্ডসরা দেখ ঝগড়া, ওর সাথে যারা ছিল ঝগড়া, ওর বেস্ট ফ্রেন্ড সাথে ঝগড়া, ওর পাশের বাসার আন্টির সাথে ঝগড়া, ওর ড্রাইভারের সাথে ঝগড়া, আরে ওর কুত্তার সাথে ঝগড়া। কেন ভাই, কেন তোমার সাথে তোমার এত চুলকানি কেন? তুমি একটু থামতে পারো না? বুঝলাম তো তুমি বাচ্চা, ফাইন, একটু ক্ষমা দাও ভাই, একটু ক্ষমা দাও। এন্ড গাইস, তৌহিদ আফ্রিদির স্ক্যান্ডেলের অভাব নাই। ও নিজের স্ক্যান্ডেল নিজে, এত বোকা যেটা বলার মতোই না। গাইস, ওর কিছু হলে কথা রেকর্ডিং বের, ওর লিক ছবি বের, ওর নিচের টুক বাদে সবকিছুই বের হয়ে গেছে। বাই দ্য ওয়ে, রেকর্ডিং গুলো কিন্তু জোস ছিল, জাতীয় আবাল গুলো। হ্যাঁ। এবং আরেকটা কথা, তৌহিদ আফ্রিদি কিন্তু মানুষের 1 নম্বর কপিক্যাট। হ্যাঁ, তুই এখন যেমন তাসিনেশনের কপি করতেছিস, রাইট? ইউ আর নাম্বার 1 কপিক্যাট। ইয়েস, ও ম্যাক্সিমাম ভিডিও কপি করে, মেবি। আসলে গাইস, 2-3টা ভিডিও কপি করছে, তার বাদে যদি কেউ কপি করে, যাই হোক, কে কি করে, হেটার ইজ অলওয়েজ হেটার। হ্যাঁ, তো এটা তুমি কপি করো। সো গাইস, আজকের জাতীয় আবালের রোস্টিং এই পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট রোস্টিং। সো গাইস, নিচে একটা কমেন্ট বক্স আছে, ওখানে যেতে পারেন আর ইচ্ছা মতো উড়া ধুরা গালি দিয়ে আপনাদের ফ্যামিলির পরিচয় দিতে পারেন। এন্ড ফ্যান্সরা, আই লাভ ইউ অল। সো এবার তো তৌহিদ আফ্রিদির রোস্ট করলাম, নেক্সট কাকে রোস্ট সেটা আপনারা ডিসাইড করবেন গাইস। অনেক চুপ ছিলাম, এই আবালটা আর চুপ থাকবে। সো গাইস, নেক্সট কাকে রোস্ট করব? 1 স্যান্ডি শাহ, 2 মাসুম স্বপ্ন। বিয়ে করবেন না। 3 হিরো আলম, 4 যারে খুশি তারে। সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। এন্ড গাইস, সো গাইস,
লাইক শেয়ার এন্ড কমেন্ট। সো প্লিজ গাইস, আপনাদের পায়ে দুটা পড়ি গাইস, প্লিজ ডোন্ট সাবস্ক্রাইব দিস চ্যানেল। থ্যাংক ইউ ভেরি মাচ, বাই।